আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 292তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার ময়নাকে দেখা যাবে জবার শাশুড়ি যখন জবাকে নিয়ে কুপরামর্শ দিবে। জবার শাশুড়ি যখন বলবে যে জবার সাথে জিন রয়েছে আর এজন্যই জবার সাথে রেহনুমার দেখা করা যাবে না, রেহনুমা যে রুমে থাকে সেই রুমে জবাকে ঢুকতে দেওয়া যাবে না, এই সব কথাগুলো সব ময়না শুনে ফেলবে এবং ময়নাকে দেখা যাবে সে রাগান্বিত হয়ে জবার রুমে ঢুকবে এবং জবার রুমে ঢুকে বলবে, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি আর রেহনুমা ভাবির কাছে যাবে না এবং তার কোনো সেবা যত্ন করবে না। আর এই কথা শুনে জবা বলবে, কেন হঠাৎ করে তুই এই কথা কেন বলছিস? তখন ময়না বলবে, আমি একটু আগে সকল কথা শুনে ফেলেছি, তোমার শাশুড়ি অন্যান্য যে লোকরা রয়েছে তাদের সাথে বলাবলি করছে যে তোমার সাথে একটা বাজে জিন রয়েছে, আর এর জন্যই তুমি যদি রেহনুমা ভাবির সাথে মেলামেশা করো তাহলে তোমার বাজে জিনটা রেহনুমা ভাবির অনেক ক্ষতি করে বসতে পারে, আর এর জন্যই এই কথাটি তোমাকে বলছি। আর এই ধরনের কথা যখন তারা দুজন বলতে থাকবে তখন পাশে জবার চাচাকেও দাঁড়ানো দেখা যাবে এবং জবার চাচা বলবে, আমরা গ্রামের লোক বলে আমাদেরকে এই ধরনের অপমান করবে না, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না, আমি এখনই যাব, এখনই গিয়ে তার কাছে জিজ্ঞাসা করব। আর এই কথা শুনে জবা বলবে, না চাচা তুমি থামো, আমি সায়েন্টিস্ট হতে চাই আর এর জন্যই ভূত আমি কখনোই বিশ্বাস করি না, সুতরাং তারা যে একটা বাজে জিনিস আমার ঘাড়ে চাপিয়ে দেবে এটা কিছুতেই আমি মেনে নিতে পারবো না, আর এর জন্যই আমার দেখতেই হবে যে এই ঘরে আসলে ভূতটাকে, আমার সে ভূতটাকে ধরে ছাড়তেই হবে, আমি সবাইকে প্রমাণ করিয়ে দেবো যে এই ঘরে আসলে কোনো ভূত নেই, এই ঘরে কেউ একজন ভূত সেজে এভাবে সবাইকে ভয় দিচ্ছে। এইসব বলতে দেখা যাবে জবাকে। আর অন্যদিকে এবার লুবনাকে দেখা যাবে এতদিন মিজানকে যা দায়িত্বটি দিয়েছিল, অর্থাৎ মিজানকে যে প্লটটি ভেঙে ওখানে শপিং মল করার দায়িত্ব দিয়েছিল, এই ব্যাপারটি এবার মিঠুর ঘাড়ে চাপাবে, অর্থাৎ মিঠুকে এই দায়িত্বটি দিবে। আর এই ব্যাপারটি মিজান সাহেব কিছুতেই মেনে নিতে পারবে না। মিজান বলবে, না, ওর ঘাড়ে কেন এই দায়িত্বটা দিচ্ছেন? আমি যদি 24 ঘন্টার মধ্যে কাজটা উঠিয়ে দিতে পারি তাহলেই তো হয়ে যায়, শুধু শুধু আমাদের ঝামেলার মাঝে আপনি মিঠুকে কেন জড়াচ্ছেন? এসব বলতে দেখা যাবে মিজান সাহেবকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।